অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা, তেমনি দেখেছি তারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চোখ তুলে নাঠুরের বনলতা সেন। আমি যখন এই জায়গাটায় এসে বসি না, এই পড়ন্ত বিকেলে, এই পুরো সিনারিটা, এই যে দূরের আকাশ, টুকরো টুকরো মেঘ, এই যে আমার পাশের বনলতা ফুলগুলো, এই যে সামনের সবুজ মাঠ, এই সব কিছু এমনভাবে যেন আমার সামনে থাকে, মনে হয় সেই মুখোমুখি বসে আছি বনলতা সেনের। এত ভালো লাগে জানেন, সেই যে চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা। আমার মনে হয় এই আকাশ, এই আকাশের নিচের এই বিস্তীর্ণ মাঠ, মাঠের পাশের এই বনলতা, এগুলো তো সেই চুল, যেই চুলগুলো দেখে জীবন আনন্দ ভেবেছিলেন কবেকার সেই শ্রাবস্ত্রীর কথা। খুবই ভালো লাগে জানেন, আপনি যদি এই প্রকৃতি, এই আকাশ কিংবা বাতাস সব কিছুর সাথে নিজের প্রাণটাকে একটু খুলে একটু মেলে ধরতে পারেন না, দেখবেন যে জগৎটা আপনার হয়ে যায়, জীবনটা আপনার হয়ে যায়। আপনি হয়তোবা একা, আপনি হয়তোবা এই জীবনের চাপে পিষ্ট হৃষ্ট ক্লান্ত, কিন্তু তখন এই সমস্ত প্রকৃতি বনলতা হয়ে আপনার পাশে বসে থাকবে। জীবন আনন্দ সেটাই দেখাতে চেয়েছিলেন, এবং তখন ক্লান্তি দূর হয়, পাওয়া যায় দুদণ্ড শান্তি।